হাই, আসসালামু আলাইকুম ফ্রেন্ড। তো তোমরা তো আগের দিন দেখেইছো করবী ফুলের আমি কয়েকটা ডাল এনেছিলাম। তো সেই ডাল থেকে আজকে কাটিং তৈরি করে নিচ্ছি। তো যেহেতু আমি আগের দিন মেহেন্দি একটা ডাল থেকে কাটিং করেছিলাম, তো এখান থেকে গাছ হয়েই গেছে। তো সেইভাবে আমি এই কাটিংটাও করে নিলাম। দেখো নিচের দিকটা আমি ভালোভাবে অ্যালোভেরা দিয়ে দিয়েছি, আর ওপর দিকটায় আমি ফাঙ্গাসাইড দিয়েছি, যাতে কোনো ফাঙ্গাস আক্রমণ না করতে পারে। আর এখানে আমি বালি নিয়ে নিয়েছিলাম, আর ছোটো ছোটো কৌটোর মধ্যে এখন বালির মধ্যে আমি গাছগুলোকে ভালো করে লাগিয়ে নিয়েছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন নতুন ভিডিও আনতে পারবো।